আসসালাম। আম্মু এখন রান্না করছে চিকেন নুডলস। প্রথমে আমার আম্মু পানিতে নুডলসগুলো সিদ্ধ করে নিচ্ছে। ভালো করে নুডলসগুলো সিদ্ধ করার পর আম্মু এখন নুডলসের পানি ঝরিয়ে নিচ্ছে। তারপর রান্নাটা শুরু করবে। এখন আম্মু রান্নাটা শুরু করবে, বাকিটা আমার আম্মু বলবে। তাহলে আমি চললাম, বাকিটা আম্মু বলবে। বাই বাই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করছি কাশ্মীর পছন্দের নুডলস, চিকেন ভেজিটেবল নুডলস। আর আজকে এই জন্য ও আমাকে বলছে, তুমি তো প্রতিদিনই ভয়েস দাও, আজকে ভিডিওতে আমি ভয়েস দিব। তো অনেকটা শখ করেই একটু ভয়েস দিয়েছে আর কি, ছোট মানুষ শখ করেছে। আসলে কাশ্মীর তো নুডলসটা খুব পছন্দ করে, তো আজকে শখ করেই ভয়েস দেওয়ার জন্য দৌড়ে চলে আসছে। তো দেখলাম একটু বলেই সে হাঁপিয়ে উঠেছে, বলল যে আমি আর পারবো না আম্মু। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকুই বলেছে সাহস করেছে, এটাই তো বেশি। তো আজকে আমি রান্না করছি নুডলস, চিকেন ভেজিটেবল নুডলস, আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তো নুডলসটা রান্না করার জন্য আমি 2টা ডিম নিয়েছি, আর ব্রোকলি, তারপরে গাজর, বিভিন্ন রকমের সবজি নিয়েছি, চিকেনও আছে। আজকে নুডলসটা রান্না করছি আমি কোকোলা নুডলসটা দিয়ে, কোকোলা এগ নুডলস দিয়ে। তো সেটা তো আমি প্রথমে দেখিয়ে দিয়েছি। তো এভাবেই করে আজকে আমি নুডলসটা বানিয়ে নিলাম। তো আসলে বাচ্চারা তো এভাবে সবজি খেতে চায় না, তো নুডলসে দিলে তেমন একটা বোঝা যায় না, তো খেয়ে ফেলে আর কি নুডলসের সাথে। সাথে যদি একটু চিকেন বা একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে তো আরও মজা হয়, আরও টেস্টি হয়। তো এভাবে কথা বলতে বলতে আমি নুডলসটা রান্না করে নিয়েছি। আর নুডলস রান্না তো সবাই পারে, তবে একটু চিকেন আর একটু ভেজিটেবল দিলে খুব মজা হয়, খুব টেস্টি হয়, বাচ্চারা খুব পছন্দ করে। তবে বেশিরভাগ তো ঘরে নুডলস যেগুলো আছে, ম্যাগি নুডলস, মিস্টার নুডলস, এগুলিই খাওয়া হয়, কোকোলা নুডলস তেমন একটা আনা হয় না। তবে এবার কয়েকটা নিয়ে এসেছি, ভাবলাম সব ধরনের নুডলসই খাওয়ার অভ্যাস করতে হবে বাচ্চাদের, এই জন্যই। তো মোটামুটি কথা বলতে বলতে আমার নুডলস রান্না প্রায় হয়ে গেছে। তো আপনারাও আপনাদের বাচ্চাদেরকে এভাবে সুন্দর করে সবজি দিয়ে, চিকেন দিয়ে কোকোলা নুডলস রান্না করে দিবেন, অনেক পছন্দ করবে আর অনেক খুশি হয়ে খাবে। তো আজকে আমি নুডলসের সাথে একটু চিকেনও আলাদা করে ভেজে দিচ্ছি ওদের। একটু নুডলস আর সাথে একটু চিকেন আলাদা করে থাকলে খেতে একটু অন্যরকম মজা হবে আর খুশিও হয়ে যাবে বাচ্চারা। তো এই জন্যই আমি নর্মাল একটু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। তো অল্প তেলে আমি ভালো করে ভেজে নুডলসের সাথে ওদের খেতে দিয়ে দিব। তো এই তো দেখলেন, আজকে আমি খুবই সাধারণভাবে বাচ্চাদের পছন্দের চিকেন ভেজিটেবল নুডলসটা রান্না করে নিয়েছি। আর বাচ্চারাও খুশি, আর বাচ্চারা খেলে তো মা বাবাও খুশি, তাই না?
তো ঠিক আছে, আজকে আমি এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।